সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা সকলে ভালো আছি। তো আবারও আপনাদের মাঝে চলে এলাম ছাগলের খামারের ভিডিও নিয়ে। যদি বাণিজ্যিক খামার, তারপরে কিন্তু অনন্য খামার, যে খামারে সব জাতের ছাগলই পাওয়া যায়, আমাদের আব্দুল আলিম ভাইয়ের বাণিজ্যিক খামার। ইতিপূর্বে আমরা কিন্তু এই খামার থেকে বিভিন্ন ভিডিও দেখেছি আপনাদের, ওনাকে চিনে গেছেন, বেশ বিশ্বস্ত একজন মানুষ। আজকে তার খামারে কত পিস ছাগল রয়েছে, দরদাম কেমন আছে, সেই সম্পর্কে স্বল্প পরিসরে ইনশাল্লাহ আপনাদের জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, শরীর সাথে কি অবস্থা? ভালো? ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। গত সপ্তাহের বেচা বিক্রি কি অবস্থা? মোটামুটি ভালো সাড়া পাইছি ভাই, আপনার চ্যানেলের মাধ্যমে মোটামুটি ভালো সাড়া পাইছি। সারা পাইছেন নাকি? আচ্ছা আচ্ছা। সারা পাওয়ার পিছনে কিছু কারণ আছে। ছাগলের সঠিক বর্ণনা দিচ্ছেন, ছাগলের সঠিক ট্রিটমেন্ট আপনি নিচ্ছেন, পাশাপাশি ভালো মানের পণ্য কম টাকা দিচ্ছেন। এটা কিন্তু মূল বিষয় ভাই। বিষয় হলো ভাই, আমার তো ধরেন অন্য কিছু নাই, ওই প্যাকেজ ধামাকা অফার বিভিন্ন কিছু এগুলো আমার নাই। আমার আছে দর্শকের জন্য বা ছাগল ক্রেতাদের জন্য ছাগলের সঠিক বিবরণ। জি ভাই, জি, এটা আমি দিতে পারবো ভাই। আচ্ছা আচ্ছা। যেহেতু ছাগল ভাই ক্যামেরার সামনে সবই ভালো দেখা যায়, ছোট বড় সবই সমান আকারে দেখা যায়, কিন্তু আমি ছাগল ক্রেতাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আমার যে মুখের বিবরণটা এটা আপনারা দয়া করে বিশ্বাস করবেন বা আমাকে বিশ্বাস করবেন। আমার হলো সঠিক বিবরণ দেওয়া, মুখে বিবরণটা দিব সঠিক। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তারপরে ক্যামেরাতে যেরকম দেখা যায় ভাই সেটাই পাবেন। দর্শক চলুন, বুঝতে পারছেন যে ছাগলের রেট কেমন থাকবে। সুন্দর সুন্দর ছাগল আছে, চক্ষু মেলে দেখে নিন। আজকে ভিডিও শুরুতে কোন ছাগল নিয়েছেন ভাই? এটা একটা কালারফুল শিরোয়ের সাথে ভাই হালকা বিটল আছে ভাই। আচ্ছা আচ্ছা, তো কোনটা পার্সেন্ট বেশি মনে করছেন আপনি? এটা শিরোয়ের পার্সেন্ট বেশি আছে ভাই। ধন্যবাদ জানাই, ছাগলের সঠিক বর্ণনা দিয়েছেন। মেয়ে ছাগল? মেয়ে ছাগল ভাই। আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে? বয়স নতুন 2 দাঁত চলে ভাই। নতুন 2 দাঁত চলে? জি জি, মাশাআল্লাহ। এখন বর্তমানে গাবটার কি অবস্থা? গাবটা ভাই আমি কানেকশন করছি, উনি 2 মাসের মতো বিটল দিয়ে বিট করাইছে, এই তথ্য আমাকে দিয়েছে। আমি দর্শককে এই তথ্যটাই দিব। এই তথ্যই দিবেন? জি। আচ্ছা, এখানে গ্যারান্টি ওয়ারেন্টি কোনো অপশন থাকবে? আমি তো গ্যারান্টি দিব না ভাই, আমি যেহেতু নিজে বিট করাইনি। জি ভাই, জি। তবে ছাগলটা কম বয়সী এবং ভালো মানের ছাগল? জি ভাই, খুব ভালো মানের, মানে প্রথমবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো গাভিন। জি। আচ্ছা, দরদাম কেমন কি নির্ধারণ করছেন ভাই? দাম তো ভাই আজকে একটা সর্বনিম্ন, ওটা ভিডিও শুরুতেই বলছি। জি ভাই, জি। এটা ভাই কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেব ভাই 14,500। 14,500? আলিম ভাই, ভাই বলেন। এইবার এটা কোন ছাগল নিয়েছিলেন ভাই? এটা বিটল ক্রস ভাই। বিটল ক্রস? জি ভাই। মাশাআল্লাহ, ক্রস হলে কিন্তু এটা বড় সাইজের, খুব বড় ছাগল ভাই। হাইট কেমন আছে? 31 এর মতো হাইট আছে ভাই। 31 হাইট রয়েছে? জি ভাই। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চাদের রানিং ছাগল। বর্তমানে গাবের কি অবস্থা ভাই? বর্তমানে গাবের অবস্থা ভাই, এটা আমি নিজে বিট করেছি 1.5 মাসের মতো হয়। 1.5 মাসের মতো? জি, বিটল দিয়ে বিট করাটা আছে আমার কাছে, ভিডিও আছে, কেউ নিতে চাইলে ওনাকে আমি ভিডিও দেখাই দেব। আচ্ছা, প্রজননের ভিডিও দেখান যাবে? জি জি। মাশাআল্লাহ। দুধ কেমন হয় ভাই ছাগলটা? ভাই দুধ প্রায় 1 কেজি ভাই বর্তমানে হচ্ছে। বর্তমানে একটু কম হচ্ছে ভাই। জি, সেজন্য ছাগলটা কিন্তু কম বয়স ছাগল এবং ভালো ছাগল। হ্যাঁ, নতুন 4 দাঁত চলে ভাই, একেবারে অল্প বয়স, অল্প বয়সী। দরদাম কেমন কি নির্ধারণ করছেন ভাই? এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেব ভাই 18,000। আলিম ভাই, ভাই বলেন। বেশ বড় সড় এবং প্রিন্টের ছাগল। প্রিন্টের ছাগল ভাই, কালারফুল, একবারে কালারফুল। যাতে কি এটা? এটা ভাই বিটল ক্রস একটা খাসি ভাই। খাসি? জি ভাই। বাবার বাবা, তো শরীর হাই মোটা ভাই, খুব মোটা এবং খুব বড়, প্রায় 32 থেকে 33 ইঞ্চি হাইট আছে ভাই। মানে 32 থেকে 33 হাইট রয়েছে? জি, হাইট আছে। বড় ছাগল। দর্শক, এর দেহটা ভাই প্রায় 3 ফিট প্লাস লম্বা, 3.5 ফিট লম্বা আছে। লম্বা আছে? জি ভাই। ওজন কেমন বর্তমানে হতে পারে? ওজনটা ভাই লাইভ ওয়েট নাই বলে ভাই, গোস্তর দিকে খেয়াল করলে প্রায় 25 কেজি, 23 থেকে 25 কেজি গোস্ত হবে। মানে গোস্তের কোনো মাইন নাই? না না ভাই। আচ্ছা আচ্ছা। নতুন 2 দাঁত হয়েছে ভাই, কয়েকদিন হলে নতুন 2 দাঁত মাত্র 2 দাঁত হয়েছে? জি ভাই। তবে আসন্ন কুরবানি উপলক্ষে কিন্তু এটা নিয়ে কেউ পালন করতে পারবেন, কুরবানি দেওয়া যাবে। হ্যাঁ জি ভাই, কারণ এখনই বর্তমানে ওজনটা ভালো। আর আপনি বলছেন যে আজকে ছাগলের রেট কম দিবেন, কম দিচ্ছেন ইনশাআল্লাহ। বরাবর কি কমই থাকবে? হ্যাঁ, বরাবরই কম ভাই, গোটা ভিডিওতে ছাগলের দাম কম হবে। ঠিক আছে। এর দরদাম কেমন কি লাগে বলেন? এটা ভাই আরেকটা দিক আছে ভাই, এটা যদি আপনি 1-1.5 বছর আগে যদি ভালো দানা খাবার দিয়ে ভালো পরিচর্যা করতে পারেন, জি জি জি, আমি আশা করি আল্লাহ খায়াত দিলে ভাই প্রায় 80 কেজির মতো ওজন হবে। হ্যাঁ, 80 কেজি অনায়াসে হয়ে যাবে। হ্যাঁ, লাইভ ওয়েট তো ভাই গোস্তের দিকে আশা করা যায়, এই যে পার্সেন্টেজ। এই যে পার্সেন্ট। জি ভাই, ধন্যবাদ। দরদাম ভাই কেমন কি? ভাই এটা কেউ নিতে চাইলে দাম বলা যাবে না, 25,000 টাকার দাম। আচ্ছা, একদম এক দর 25,000? জি ভাই। ঠিক আছে। আলিম ভাই, ভাই বলেন। কি ছাগল এটা? ভাই এটা বিটল ক্রস ভাই। বিটল ক্রস? জি ভাই। খাসি নামে এটা? এটা মেয়ে ছাগল ভাই। মেয়ে ছাগল? জি। আচ্ছা, অনেক অঞ্চলে বিভিন্ন জানে, আসলে মূলত বিষয়টাই যে মহিলা ছাগল। মহিলা ছাগল বা মা ছাগল। আচ্ছা আচ্ছা, বর্তমানে গাবটা হয়েছে নাকি এটা? ভাই এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট ভাই। কত মাস চলে? এটা আমি কানেকশন করছি, উনি 2 মাসের মতো আমাকে আইডিয়া দিয়েছে। জি ভাই। সচরাচর কত মাস হলে আপনি পরিপূর্ণ গ্যারান্টি দিবেন? আমি 3 মাস প্লাস হলে গ্যারান্টি দিব ভাই। জি জি, 3 মাস প্লাস হলে? জি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা ভালো একটা মানের বিটল ভাই, যে কানটানগুলো দেখেন, কানটানগুলো ভালো আছে, সুন্দর পরিস্থিতি। বর্তমানে হাইট কেমন হতে পারে এটা? হাইট ভাই 29 এর মতো হাইট হবে, আর নতুন 2 দাঁত চলে। কম বয়স ছাগল? জি। এ কিন্তু বড় হাতে নেওয়ার পরে আছে। হ্যাঁ জি জি।
দরদাম কেমন কি আসতে পারে ভাই? এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে 13,000 টাকা দাম। আচ্ছা, শুধুমাত্র 13 হলে কিন্তু মাত্র 13,000। জি হ্যাঁ, বিকাশ খরচ ক্যারিং কস্ট লাগবে না। আলিম ভাই, ভাই বলেন কি ছাগল এটা? ভাই এটা হরিয়ানা ভাই। হরিয়ানা? হরিয়ানা 90% 95% হরিয়ানা। পার্সেন্টে ভালো আছে? জি। আচ্ছা আচ্ছা, বর্তমানে হাইটটা কেমন চলে? সিংগুলা দেখেন ভাই, সিংগুলা অটোমেটিক শঙ্কর-সিং হয়ে গেছে। শঙ্কর-সিং হয়ে গেছে না? এটা হাইট আছে ভাই 31 এর মতো। 31 এর মতো? জি ভাই। লাইভ ওয়েট কেমন হতে পারে? লাইভ ওয়েট 35-38 কেজি। 35-38 এর মধ্যে? জি ভাই। আচ্ছা, উনি কিন্তু সঠিক বর্ণনা দিচ্ছে। হ্যাঁ জি। বর্তমানে গাবটাবে কি তথ্য আছে? গাবটাবের তথ্য ভাই, প্রথমবারের মতো বিট করাইছেন, আমি কানেকশন করছি, উনি বলছেন উনি 2 মাস মাইনাস বলেছে। 2 মাসের কিছু কম? জি জি। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে প্রথমবারে প্রজনন করানো বাচ্চা যদি না থাকে পেটে, পরবর্তী প্রজনন করলে কিন্তু ভালো বাচ্চা আসবে। আর দাঁতেও ভাই নতুন 2 দাঁত। 2 দাঁত? জি। কম বয়স ছাগল, মাশাআল্লাহ দীর্ঘদিন যাওয়ার বাচ্চা পাওয়া যাবে। দরদাম কেমন কি আসে ভাই? ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেব ভাই 17,500। আচ্ছা, কেউ যদি পছন্দ করে দরদাম নেবেন 17,500? 17,500। ঠিক আছে। আলিম ভাই, ভাই বলেন। একটি বড় সড় সাইজের সুপার কোয়ালিটি ছাগল। বড় সরো মানে বিটলের হাই গ্রেড ভাই এটা। মাশাআল্লাহ, তবে কিছু ক্রস? হ্যাঁ ক্রস। আচ্ছা আচ্ছা, ওই পার্সেন্টে বেশি, এই জন্য হাই গ্রেড বললাম। ধন্যবাদ। বাচ্চা কবে দিছে এটা? ভাই বাচ্চা এটা প্রথমবার দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন ভাই হিটে আসছে। এটা কেউ নিতে চাইলে, এই যে সঠিক তথ্য কিভাবে বলি এটা একটু খেয়াল করেন। আচ্ছা বলেন বলেন। এই ছাগলটা হিটে আসছে, আজকে এটাকে আমি বিট করাবো ভাই। করাবেন? হ্যাঁ, যে কেউ যদি নিতে চান বা পছন্দ করেন, ওনাকে আমি বিট করার ভিডিও দিয়ে দিব। যদি দিবেন না? জি, আমি আজকে এটাকে বিট করাবো। হ্যাঁ, উচ্ছৃঙ্খল হয়ে গেছে ভাই, এবং অরিজিনাল বিটল দিয়ে বিট করাবো কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ছাগলটা হিটে আছে কিন্তু, হ্যাঁ, যার কারণে উচ্ছৃঙ্খল হয়ে গেছে। বড় ছাগল? বড় ছাগল ভাই 33 ইঞ্চি হাইট আছে ভাই। হাইট আছে। লাইভ ওয়েট কেমন হতে পারে? লাইভ ওয়েট ভাই আমি তো আইডিয়া করি 45 কেজির মতো। 25 কেজির মতো? আর গায়ে গোস্ত আছে 25 কেজি ভাই। মাশাআল্লাহ। তবে ভাই, ভিডিওর শুরুতে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন যে আমার প্রতি বিশ্বাস রাখতে হবে। ছাগল সঠিক বর্ণনা দিচ্ছি, কারণ ভিডিওতে সবই সমান দেখা যায়। জি জি। আচ্ছা, ধন্যবাদ। যারা বিশ্বাস রাখবেন তারা নিয়ে, না যারা বিশ্বাস নাই ভাই, এর উলান পালানের যে অবস্থা ভাই, এক বলতে পারতাম 2 মাসের বিট করে না, হ্যাঁ বলে কিন্তু তো এটা করে তো ভাই টাকা কামাই করা যাবে না। না না না, হালাল হবে না। এটা আমি আজকে বিট করাবো, ভিডিও রেখে দিব, কেউ নিতে চাইলে ওনাকে আমি ভিডিও দিয়ে দিব। আচ্ছা, ধন্যবাদ, সুন্দর তথ্য দিয়েছেন। দরদাম কেমন কি রাখবেন ভাই? আবার দাঁতেও কিন্তু ভাই মাত্র নতুন 4 দাঁত চলতেছে কিন্তু। 4 দাঁত চলে? জি। আচ্ছা আচ্ছা, এবার দরদাম কেমন? ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে, বড় ছাগল তো ভাই 25 চাইলেও মানায়, কিন্তু তা চাবো না, 21,500 দাম ভাই। আচ্ছা, শুধুমাত্র 21 হলে কিন্তু এই ছাগলটা আপনার কাছে পৌঁছে যাবে। জি ভাই। ভাই বলেন। ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন? জি ভাই, একেবারে বিটলের একটা খাসির বাচ্চা ভাই, হাই পার্সেন্ট। হাই পার্সেন্টে খাসি বাচ্চা? জি ভাই। মাশাআল্লাহ। বয়স কেমন চলে? বয়স ভাই 6 মাস হয়নি এখনো। জি। 5 মাস প্লাস বয়স চলতেছে। আচ্ছা আচ্ছা, খুব দুষ্টু? খুব দুষ্টু ভাই, খাসি এরকমই করে। খাসি হিসেবে কিন্তু এটা ভালো হবে। হ্যাঁ জি ভাই। ভাই, এটা যদি প্রাপ্তবয়স্ক হয় কেমন লাইভ ওয়েট আসতে পারে? ভাই এটা তো আশা করি, আর আল্লাহ যদি এক হায়াত দেয়, যদি 1-1.5 বছর পোষা যায়, ভালো একটা পর্যায়ে যাবে। ভালো পর্যায়ে যাবে? 70 75 60-70 কেজি হওয়া কোনো বিষয় না ভাই। বিষয় না, তবে সঠিক পর্যায়ে করতে হবে। জি জি জি। দরদাম কেমন রাখবে খাসি বাচ্চা? ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেব ভাই, দাম বলা যাবে না, 14,500। 14,000? হ্যাঁ 14,500 ভাই। আচ্ছা, একদম। আলিম ভাই, ভাই বলেন। কি ছাগল ভাই এটা তো তোতা ভাই, অনেকখানি তোতা। অনেকখানি তোতা? একটু বিটল আছে ভাই। হেভি কথা বলছেন ভাই, অনেকখানি তোতা, কিছু বিটল আছে নাকি? ভাই ছাগল তো আসলে যারা কিনেন এনারা এখন কতটুকু ছিলেন জানি না, হয়তো ওনারাই ভালো ছিলেন। জি। কিন্তু আমরা সঠিক বিবরণ দিই, তারপরেও আমাদেরকে কেমন জানি ভাবেন নাকি? জি ভাই। আচ্ছা, এই ছাগলটা ভাই তোতার পার্সেন্ট আছে 90। আচ্ছা। আর 10% একটু বিটল পড়ছে ভাই, যার জন্য দেহটা বড় হয়েছে। দেহটা বড় হয়েছে? জি ভাই। আচ্ছা, ধন্যবাদ। কেউ বুঝুক বা না বুঝুক, বোঝানোর দায়িত্ব বোঝা যাবেন। জি জি। আচ্ছা, বর্তমানে গাবটা হয়েছে নাকি? না ভাই, এটা হিটে আসবে, 2-4 হিটে আসবে, এই অপেক্ষায় আছি ভাই। আচ্ছা, একটা সৎ ব্যবসায়ীর প্রধান লক্ষণ, আমার কোথায় কেউ দালালি মনে করেন, কিছু যায় আসে না। উনি কিন্তু বললে বলতে এত গাব আছে না ভাই, তা তো বলবো না ভাই। আচ্ছা, ধন্যবাদ। যদি কারো এই মানুষটাকে পছন্দ হয়, কোনো ছাগল দেখে দরদাম দেখে সঠিক মনে হয়, নিয়েন, এটুকুই ভাই। ভাই ছাগলটা ভাই 0 দাঁতে আছে ভাই, নতুন হ্যাঁ দুধের দাঁতে আছে, তারপরেও কিন্তু ভাই 30 প্লাস হাইট, 31 ইঞ্চি হাইট আছে। আচ্ছা, উনি যে হাইট গুলো বলছে সেগুলো মিলাই নিন কিন্তু একবারে ভাই, যেটা আমি ফিতা দিয়ে মাপ দিয়ে দিব ভাই, যে কেউ। হ্যাঁ, চ্যালেঞ্জ আমার। ঠিক আছে, ধন্যবাদ। দরদাম কেমন কি রাখবেন ভাই? ভাই এটা কেউ নিতে চাইলে পছন্দ করলে ভাই দাম নেব 17,500 ভাই। আচ্ছা, শুধুমাত্র 17,500 হলে ছাগলটা আপনাকে পৌঁছে যাবে? জি ভাই। আলিম ভাই। ভাই বলেন। কি জাতের ছাগল ভাই? এটা বেলচা তোতার ক্রস ভাই। বেলচা তোতার ক্রস? জি ভাই। নিচে বাড়ি বাড়ানো আছে? হ্যাঁ, মুখের পাঁচ বাড়ানো আছে। আচ্ছা, এটা কি বাচ্চা কাচ্চা আগে দিয়েছে? ভাই বাচ্চা কাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো বিট করানো আছে তোতা দিয়ে। তোতা দিয়ে? জি ভাই। কত মাস চলে? এটা আমি কানেকশন করছি, উনি আমাকে 2 মাস প্লাস বলে দিছে ভাই। 2 মাস প্লাস বলেছে না? জি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, প্রথম এখানে ঠিক আছে। আচ্ছা, দাঁড়াক
হাইটটা কেমন আছে ভাই? ভাই হাইটটা 30 এর উপরে আছে ভাই, 31 এর মতো হাইট আছে। 31 এর মতো, জি ভাই। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির ছাগল। যদি কারো থেকে পছন্দ হয় ভাইকে ফোন দিলে ইনশাআল্লাহ দাঁত ভাই, দাঁতের দিকে আবার ওই 4 দাঁতটা ফাঁক হয়েছে কেবল ভাই। 4 দাঁত ফাঁক হয়েছে? হ্যাঁ 4 দাঁত ফাঁক হয়েছে, 6 দাঁত ধরাও চলে না, ধরেন 6 দাঁতই ফাঁক যেহেতু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দরদাম? দরদাম ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই 16,500। 16,500। ভাই ভাই বলেন। বেশ লম্বা সমা টাইপের ছাগল। লম্বা মানে ভাই বড় ছাগল ভাই। বড় ছাগল। বর্তমানে হাইট কেমন আছে? এটা হাইট আছে ভাই 30 এর ঊর্ধ্বে আছে। 30 এর ঊর্ধ্বে? জি ভাই। আচ্ছা আচ্ছা, বর্তমানে কি মা হয়েছে এটা? এটা ভাই দাঁতে চলে 2টা, বুঝছেন, নতুন 2 দাঁত চলে। আচ্ছা। আর মা মনে করেন যে এই যে তলাটা দেখেন, এটা প্রথমবারের মতো প্রেগন্যান্ট। প্রথমবারের মতো? জি। আচ্ছা আচ্ছা, আমি কানেকশন করছি, উনি আমাকে 2 মাস মাইনাস 2-4 দিন কম আছে এটা বলে দিয়েছে। 2 মাসের কম আছে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যা তথ্য দিয়েছে সেটা আপনি উল্লেখ করছেন? হ্যাঁ এটাই ভাই। আচ্ছা ধন্যবাদ। সুন্দর কোয়ালিটির ছাগল, যারা কম বয়স ছাগল চান এই ছাগলটা নিন। জি ভাই। তার দরদাম কেমন কি রাখবেন? ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম করা যাবে না, মাত্র দাম 15,000 ভাই। 15,000? জি ভাই। 15,000 একটা সেমি এডাল্ট ছাগল কিন্তু। জি ভাই। জি জি। আলিম ভাই। ভাই বলেন। কি জাতের ছাগল ভাই? এটা বিটল ক্রস ভাই। বিটল ক্রস? জি ভাই। আচ্ছা, বর্তমানে বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি যে প্রত্যেক খামারেই বিটল ক্রস গুলো বেশি আমদানি হচ্ছে। ভাই বিটলের বৈশিষ্ট্য হলো বিটল গোস্তে উন্নত, আচ্ছা, দুধে উন্নত, মাশাআল্লাহ সব দিক দিয়ে ফিগার টিগারে উন্নত, এবং বাচ্চা ভালো দেয় নাকি? বাচ্চাও ভালো দেয়। আচ্ছা আচ্ছা। আর এর আরেকটা সবচেয়ে বড় দিক যেটা ভাই, বিটল ছাগলগুলার প্রতিরোধ ক্ষমতা বেশি ভাই। রোগ প্রতিরোধ ক্ষমতা, এর জন্য এগুলা মানে আমদানি বেশি, কানেকশন বেশি, বিক্রিও বেশি। জি ভাই। মানে মূলত বিষয়টা কি, যে যারা ব্যবসায়ী তারা কিন্তু আসলে কাস্টমার যেটা চায় সেগুলো সংগ্রহ করে। জি জি। আচ্ছা আচ্ছা, এর বর্তমান কি বর্ণনা আছে ভাই? এটা দাঁতে 2টা চলে, নতুন 2 দাঁত ভাই। 2 দাঁত? প্রথমবারের মতো ভাই এটা বিট করানো আছে 2.5 মাসের মতো। কানেকশন করছি উনি বলছে, আমি না। জি জি জি। আর কাস্টমার যদি কিনে নেন, ওনারা ধরেন ওই ভাগ্যের উপরে নিতে হবে, আমি যেহেতু নিজে বিট করাইনি। আচ্ছা আচ্ছা, হাইট কেমন কি চলে? তবে চেহারা সুরতে ভাই প্রেগনেন্ট যে কনসেপ্ট হয়েছে এটা আশা করা যায়। জি ভাই। আচ্ছা, হাইট আছে 31 এর মতো ভাই। 31? জি ভাই। দরদাম ভাই কেউ নিতে চাইলে পছন্দ করলে মাত্র 15,500। মাত্র 15,500? জি ভাই। আলিম ভাই। ভাই বলেন। কি ছাগল ভাই? এটা লাল চোখের একটা বিটল হাইমানের খাসি বাচ্চা ভাই। খাসি বাচ্চা? জি ভাই। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই শারীরিক গোড়টা ভালো। জি ভাই, চেহারা সুরতও ভালো, কালারটাও ভালো, এক কথা বডি স্ট্রাকচারটা ভালো। আমার কাছে ভালো। এখন কাস্টমাররা যদি মনে করেন যে ভালো, তাহলে ভালো। আচ্ছা দর্শক, ভিডিওতে যে পণ্যগুলো দেখছেন না, মানে ছাগল, সেগুলো কিন্তু জেনুইন পাবেন। হ্যাঁ, এখানে কোনো জুমিং হয় না, যে মাপে দেখছেন যেভাবে বর্ণনা হচ্ছে সেটাই পাবেন কিন্তু ইনশাআল্লাহ। ভাই জুমের তো কোনো অপশনই আসবে না, কোনো অপশনই আসবে না। জি, ছাগল মুখে বিবরণ দিচ্ছি একেবারে কিয়ামত পর্যন্ত, এটাই গ্যারান্টি। জি ভাই। ঠিক আছে, ধন্যবাদ। দরদাম কেমন কি রাখবেন খাসি বাচ্চাটা? ভাই এই খাসি বাচ্চাটার চেহারা সুরতে মনে হচ্ছে ভাই, মনে হয় যে 9 মাস বা 8 মাস বয়স। এর কথা মনে হচ্ছে। আসলে ভাই এটা 6 মাস মাইনাস বয়স। 6 মাস মাইনাস? হ্যাঁ, বা 6 মাসের মতো চলে। আচ্ছা আচ্ছা, এটা ভাই কেউ নিতে চাইলে বা পছন্দ করলে ভাই এর দাম নেব 16,500। দাম বলা যাবে না ভাই। দরদাম করা যাবে না? বিকাশ খরচ কাই কত দিবেন? জি আমি দিয়ে দেব। আলিম ভাই। ভাই বলেন। প্রিন্টের ছাগল? প্রিন্টের ভাই একটা বিটল ক্রস খাসি বাচ্চা, এটাও খাসি বাচ্চা ভাই। খাসি বাচ্চা? জি ভাই। মাশাআল্লাহ, গ্রোথটা ভালো তো ভাই? ভাই গ্রোথটা তো ভালো হবে, বিটল মানেই ভালো, ব্যতিক্রম কোনো কিছু নিঃসন্দেহে। বয়স কেমন চলে ভাই? এটা বয়স চলে 6 মাসের 2-1 দিন কম বাড়া। কম বসি? আচ্ছা। জি। যেহেতু আপনি যে সাথে সংগ্রহ করছেন, যা তথ্য হয়েছে সে তথ্য জি জি জি। উনিও তো 6 মাস প্লাস মাইনাস বলছে, 2-4 দিন কম বাড়া। তবে অনুমান করা যাচ্ছে মনে হয় বাচ্চাটা একটা মানে একটা ছিল, কারণ গ্রোথ বেশি তো। জি ভাই। হাই মানে হ্যাঁ, শরীরের চেহারা সুরত ভালো ভাই, গঠন ফিগারটা ভালো। আচ্ছা, দরদাম কেমন কি রাখবেন বাচ্চাটা? ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে এর দাম নেব ভাই 15,000 ভাই। 15,000? জি ভাই। ছোট শুধুমাত্র 15,000 কিন্তু ছাগল পাই যাবেন। হ্যাঁ জি ভাই। আলিম ভাই। ভাই বলেন। পরিপূর্ণ প্রিন্টের এবং একটা বিগ সাইজের ছাগল? জি ভাই, একটা বড় সরো ছাগল, একটা প্রিন্ট মানে ভাই কালারটা শিরোহী, কিন্তু আসলে ছাগলটা ভাই বিটল ক্রস। ছাগলটা বিটল ক্রস? আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল? মেয়ে ছাগল ভাই। মাশাআল্লাহ, হাইট কেমন আছে ভাই? ভাই এটার একটা আবার বিষয় আছে ভাই, গত প্রতিবেদনেও কিন্তু সেম কালার একটা ছাগল ছিল ভাই। আচ্ছা আচ্ছা। এখন কেউ যদি মনে করেন ওই ছাগলটাই, তাহলে কিন্তু আবার ধারণা ভুল ভাই। আচ্ছা আচ্ছা, তবে কালারটা সেম। জি। আর এই ছাগলটার বিবরণ ভাই, নতুন 4 দাঁত চলে। নতুন 4 দাঁত চলে? এই ছাগলটা আমি আজকে হিটে আইছে, আজকে বিট করাবো। বিট করাবেন? অরিজিনাল না, বিট করানো নাই, অরিজিনাল বিটল দিয়ে বিট করাবো। কেউ নিতে চাইলে ওনাকে আমি ভিডিও দেখায় দিব। আচ্ছা, ধন্যবাদ। তথ্যগুলো সরিয়ে দিচ্ছেন, যার জেনে বুঝে সংগ্রহ করা। প্রথমবারের মতো ভাই, প্রথমবারে হিটে আসছে। প্রথমবারের মতো? জি ভাই। মাশাআল্লাহ, প্রথমবার যেহেতু ভালো হাইট হয়েছে, আসলে বিটল ছাগল একটু ব্যতিক্রম হয়ে থাকে। দরদাম কেমন রাখবেন এই ছাগলটা? ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে দাম নেব ভাই মাত্র 16,000। মাত্র 16,000? জি ভাই। 16,000 বড় ছাগল না ভাই? জি ভাই। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই বলেন। বেশ বড় সর এবং লম্বা ছাগল? খুব বড় ছাগল ভাই। জাতি কি এটা? এটা 32 প্লাসে হাইট আছে ভাই। হাইট আছে না? জাত হলো ভাই হরিয়ানার সাথে বিটল ভাই। হরিয়ানা বিটল মিক্সিং? জি ভাই। মাশাআল্লাহ, লম্বাটে ছাগল একবারে কিন্তু।
পেটটা বড়। পেটটা বড় ভাই। পেট বড় হলে বাচ্চা বড় না ভাই? এরকমই তো মুরব্বীরা বলছে ভাই, এখন আমরা আর কি বলি। আচ্ছা, আসলে আপনি কোথা দিতে কিন্তু ব্যতিক্রম একটা মানুষ। হ্যাঁ হ্যাঁ ভাই, না যেটা সঠিক এটা বলতে হবে। পেট বড়, জায়গা বেশি, তার মানে তো বাচ্চার আকৃতি বড় হবে, এটাই নিয়ম। রাইট রাইট রাইট। বর্তমানে গাবটা আছে নাকি? ভাই আমি কানেকশন করছি, উনি আমাকে 2 মাস প্লাস বলেছিল। জি। তা আমার কাছে কয়েকদিন আছে, তাতে ধরেন 2.5 মাস হয়ে যাচ্ছে। 2.5 মাস হয়ে যাচ্ছে। এর ভিতরে আর হিট আসেনি, তাহলে আমি কোনটা ধরে নিব? হ্যাঁ, অনুমান করা যাচ্ছে গাব আছে। অনুমান করা যায়, এবং বডি স্ট্রাকচার যা, তাতে ওই ছাগলটা প্রেগনেন্ট ভাই। আচ্ছা, ধন্যবাদ। দাম কেমন কি নির্ধারণ করছেন? ভাই এটা কিন্তু আবার দাঁতে ভাই নতুন 6 দাঁত। নতুন 6 দাঁত? জি, কাস্টমারের ওটাও জানা দরকার। জি অবশ্যই অবশ্যই। ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ করলে এর দাম নেব ভাই 17,000 মাত্র। মাত্র 17,000 বড় ছাগল? জি ভাই।